बराक रिजनल न्यूज यूट्यूब चैनले सबाई के जाना अनेक अनेक स्वागतम। प्रतिदिन बराक उपत्यका सह समग्र आसामेर गुरुत्वपूर्ण आंचलिक संबाद पेते चैनल सबस्क्राइब करे संगे थाकबेन। पार्श्वर्ती राज्य त्रिपुराय मस्जिद बांगचुर संख्यालघु मुसलमान व्यावसायिक प्रतिष्ठान अग्निसंजोग एवं हमलार घटना के केंद्र कर आसाम त्रिपुरा सीमांत एलाकाय कड़ा सतर्कता जारी करेछे उभय राज्येर प्रशासन। बांग्लादेशेर साम्प्रदायिक हिंसार परिप्रेक्षिते त्रिपुरा संघटित अबांछित घटनार ढेउ आचले पड़ेछे बराक उपत्यकायो। पार्श्वर्ती राज्य त्रिपुराय मस्जिद बांगचुर संख्यालघु मुसलमान व्यावसायिक प्रतिष्ठान अग्निसंजोग एवं हमलार घटना के केंद्र कर आसाम त्रिपुरा सीमांत एलाकाय कड़ा सतर्कता जारी करेछे उभय राज्येर प्रशासन। इतिमध्ये उत्तर त्रिपुरा जिलाय अनिर्दिष्टकालेर जन्नो 144 द्वारा जारी करा हयेछे। सेइ संगे सीमांत एलाकाय केंद्रीय पुलिस बाहिनी मोतायेन करा हयेछे। एदिके करीमगंज जिला प्रशासनेर पक्ष थेकेओ सीमांत एलाकाय कठोर सतर्कता जारी करा हयेछे। इतिमध्ये त्रिपुरा सीमांत काटालतली एलाकार विभिन्न स्थाने केंद्रीय पुलिस बाहिनी सीआरपीएफ जोरदार टहलदारी दिच्छे। एदिके बुधवार विकेले काटालतलीते एक शांति सभा अनुष्ठित हय। सेई सभाय बक्तव्य राखते गिये करीमगंजेर हेडक्वार्टार डीएसपी जिडी शर्मा बोलेन, त्रिपुरा बा बांग्लादेशेर घटना के केंद्र करे सामाजिक जोगाजोग माध्यम फेसबुक एवं व्हाट्सएपे किछु भुआ खबर बेरिये आसछे। ताई एसब भुआ खबरे कान ना दिए निज निज व्यवसा वाणिज्य आगेर मतो चालिये नेवार जन्नो हिंदू मुस्लिम सह सकल सम्प्रदायेर जनगणेर प्रति आह्वान जानियेछेन तिनि। एदिन तिनि बोलेन, जदि कोथाओ किछु घटे तबे संगे संगे पुलिशके जानाते हबे। এদিকে গতকাল রাতে ত্রিপুরায় একটি শান্তি মিছিল বের হয়েছিল আর তাতে করিমগঞ্জের কাটালতলির 3000 লোক অংশ নিয়েছে বলে ত্রিপুরার কদমতলা পুলিশ করিমগঞ্জ পুলিশকে জানিয়েছে বলে জানান ডিএসপি জিডি শর্মা। তাই আপাতত ত্রিপুরায় না যেতে কাটালতলির জনগণকে অনুরোধ জানিয়েছেন ডিএসপি জিডি শর্মা। সবাই স্থানীয় বিশিষ্টজনেরা বক্তব্য রাখতে গিয়ে সর্বাবস্থায় এলাকায় শান্তি সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে সর্বসাধারণের প্রতি অনুরোধ জানান তারা। সভা শেষে ডিএসপি জিডি শর্মা সহ পুলিশ আধিকারিকরা ছুটে যান ত্রিপুরার জেরজেরি গেটে। সেখানে গিয়ে ত্রিপুরা পুলিশের সাথে কিছু আলোচনা করে ফিরে আসেন তারা। শান্তি সভায় বক্তব্য রাখেন প্রাক্তন এপি সদস্য আব্দুল শহীদ, চেয়ারম্যান বিজয় কুমার কানু, বিজেপির শিপ্রা কৌরি, সমাজসেবী বাহারুদ্দিন, বারীন্দ্রনাথ, আরিফুল হক সহ আরও অনেক। পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরায় সাম্প্রদায়িক উত্তেজনা, চরম ব্যর্থতা ত্রিপুরা সরকারের। त्रिपुरार विभिन्न स्थान संख्यालघुदेर मस्जिद एवं दोकानपाटे बांगचुर एवं अग्निसंजोगेर परिप्रेक्षिते अशांत होते पारे बराक उपत्यका। ताई बराक उपत्यकार तीन जिलार पुलिस प्रशासन के ए ब्यापारे सजाग दृष्टि राखते जोरालो दाबी जानिएछे नागरिक अधिकार रक्षा समन्वय समितिर असम कमिटी। त्रिपुरार विभिन्न स्थाने साम्प्रदायिक शक्तिगुलोर प्ररोचनाय जे अशांत परिस्थितिर सृष्टि हयेछे ताते गभीर उद्वेग प्रकाश करे नागरिक अधिकार रक्षा समन्वय समितिर आसाम कमिटी। समितिर पक्ष थेके जानानो हय, त्रिपुरा सरकारेर चरम व्यर्थताय बहु बचर धरे शांतिपूर्णभावे बसबास करा विभिन्न धर्मीय सम्प्रदायेर मध्ये संघर्ष छड़िये पड़ार घटना अत्यंत बेदनादायक। त्रिपुरार जनगणेर साथे निबिड़ सम्पर्क थाकाय कुचक्रीदेर प्ररोचनाय बराक उपत्यकायो अबांछित घटना घटे जेते पारे बोले नागरिक अधिकार रक्षा समन्वय समितिर आसाम कमिटी आशंका प्रकाश करे। ताई बराक उपत्यकार तीन जिलार पुलिस प्रशासन के ए ब्यापारे सजाग दृष्टि रखते संगठनेर पक्ष थेके जोरालो दाबी जानानो हय।
আসামের উগ্র সাম্প্রদায়িক শক্তিগুলো জনগণের ঐক্য ও সম্প্রীতি নষ্ট করতে কিছুদিন ধরে নানা ধরনের অপচেষ্টা চালিয়েছিল, কিন্তু সাধারণ জনগণ তাদের প্ররোচনায় পা না দেওয়াতে তারা বিফল হয়। নাগরিক অধিকার রক্ষা সমন্বয় সমিতির আসাম কমিটির পক্ষ থেকে শিলচর শহরে সংখ্যালঘু সম্প্রদায়ের দুজন ব্যক্তিকে কিছুদিন আগে উগ্র সাম্প্রদায়িক শক্তিগুলোর মদতে হামলার ঘটনার তদন্তে প্রশাসনিক উদাসীনতার অভিযোগ এনে বলা হয় যে শান্তি শৃঙ্খলা বজায়ের স্বার্থে দোষীদের শনাক্ত করে বিচারের আওতায় নিয়ে আসা উচিত ছিল জেলা প্রশাসনের, কিন্তু জেলা প্রশাসন সে ব্যাপারে উদাসীন থাকায় অপরাধীরা আজর অদরা থেকে গেল, যা অপরাধীদের নাশকতামূলক কার্যকলাপ চালাতে ভবিষ্যতে উৎসাহ যোগাবে। সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশে সম্প্রতি ঘটে যাওয়া সাম্প্রদায়িক ঘটনার বিরুদ্ধে সে দেশের বুদ্ধিজীবী সচেতন নাগরিকরা যেভাবে রাজপথে নেমে তীব্র বিক্ষোভে ফেটে পড়েছিলেন, ঠিক সেভাবেই আসাম ত্রিপুরা সহ দেশের যে কোনো স্থানে উগ্র সাম্প্রদায়িক শক্তিগুলো জনগণের ঐক্য ও সম্প্রীতি নষ্ট করতে সচেষ্ট হলে তাদের বিরুদ্ধে পথে বেরিয়ে সর্বস্তরের জনসাধারণকে ঐক্যবদ্ধভাবে জোরালো প্রতিবাদ সাব্যস্ত করতে আহ্বান জানানো হয়। তাছাড়া ইদানিং দেশের সংহতি বিনষ্ট করার চক্রান্ত যেভাবে বিনা বাধায় কদর্য রূপে দেখা দিচ্ছে, সমাজের সচেতন বর্গের সমস্ত মানুষকে এর শিকল উপড়ে ফেলার জন্য ব্যাপক সচেতনতা অভিযান শুরু করারও আহ্বান জানিয়েছে নাগরিক অধিকার রক্ষা সমন্বয় সমিতির আসাম কমিটি। করিমগঞ্জ জেলায় আগামী 1 নভেম্বর তারিখে প্রকাশ করা হবে চলতি বছরের খসড়া ভোটার তালিকা। এই ভোটার তালিকার সংক্ষিপ্ত সংশোধনীর জন্য ভোটাররা তাদের দাবি ও আপত্তি দাখিল করতে পারবেন আগামী 1 থেকে 30 নভেম্বর পর্যন্ত। দাবি ও আপত্তি শুনানি ও নিষ্পত্তি করা হবে আগামী 20 ডিসেম্বরের মধ্যে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 2022 সালের 5ই জানুয়ারি তারিখে। করিমগঞ্জ জেলায় চলতি বছরে ভোটার তালিকার সংক্ষিপ্ত সংশোধনীর কার্যসূচি বুধবার রাজনৈতিক দলের কর্মকর্তাদের জানিয়ে দেওয়া হয়েছে। বুধবার করিমগঞ্জের জেলা নির্বাচন আধিকারিক খলগেশ্বর পেগুর পৌরোহিত্যে তার কার্যালয়ের সম্মেলন কক্ষে সব রাজনৈতিক দলের কর্মকর্তাদের সাথে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এতে জানানো হয় যে জেলায় আগামী 1 নভেম্বর তারিখে ভোটার তালিকার খসড়া প্রকাশ করা হবে। এই ভোটার তালিকার সংক্ষিপ্ত সংশোধনীর জন্য ভোটাররা তাদের দাবি ও আপত্তি দাখিল করতে পারবেন আগামী 1 থেকে 30 নভেম্বর পর্যন্ত। দাবি ও আপত্তি শুনানি ও নিষ্পত্তি করা হবে আগামী 20 ডিসেম্বরের মধ্যে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 2022 সালের 5ই জানুয়ারি তারিখে।